লোভী মানুষ, আমাকে স্পর্শ করবি না। লোভ করলে আমি শুকিয়ে যাব, কষ্ট দিলে আমি কান্না হব, আর ভালোবাসা দিলে আমি ফল দেব। কে রে রহিম, রাতারাতি তো অনেক বড় লোক হয়ে গেছিস। আমি কাল থেকে আর স্কুলে যাব না, তোমার সাথে মাঠে কাজ করব। হ্যাঁ, তুই সত্যি অবিশ্বাস্য। রহিম ছিল গ্রামের একজন সৎ ও হতদরিদ্র কৃষক। তার সংসারে ছিল অসুস্থ স্ত্রী ফরিদা আর তাদের একমাত্র মেয়ে সুমি। অনেকদিন ধরেই ফরিদা রোগে ভুগছিল, কিন্তু টাকার অভাবে ভালো চিকিৎসা করানো সম্ভব হচ্ছিল না। আজকে আবার মহাজন এসেছিল। আগামী সপ্তাহের মধ্যে টাকা শোধ করতে না পারলে আমাদের ভিটিমাটি থেকে উচ্ছেদ করে দেবে। কি করে যে তোমার ওষুধের টাকা জোগাড় করব, আর কি করেই বা মহাজনের টাকা শোধ করব, কিছুই বুঝতে পারছি না। আমার জন্য আর ভেবো না, তুমি আর মেয়েটা কিছু খেয়েছো? মা, তোমার খুব কষ্ট হচ্ছে। বাবা, তুমি চিন্তা করো না, আমি কাল থেকে আর স্কুলে যাব না, তোমার সাথে মাঠে কাজ করব। না রে মা, তোকে পড়াশোনা করে অনেক বড় হতে হবে। আমাদের মতো অভাব যেন তোকে ছুতে না পারে। সুমি, মা আমার কাছে আয়। এই বীজটা আমার মা আমাকে দিয়েছিল, বলেছিল এটা কোনো সাধারণ বীজ নয়। যখন সব আশা শেষ হয়ে যাবে তখন এই বীজ ভালোবাসার মাটিতে পুঁততে। মনে রাখিস মা, এই গাছ লোভ বা হিংসা সহ্য করতে পারে না, শুধু ভালোবাসা আর যত্ন বোঝে। এটা দিয়ে কি হবে মা? পরের দিন সকালে সুমি মায়ের কথা মতো বীজগুলো উঠানের এক কোণে পুঁতে দেয়। প্রতিদিন সে গাছটির যত্ন নিতে শুরু করে। সে গাছের সাথে কথা বলতো, ঠিক যেন তার মায়ের সাথেই কথা বলছে। বাবা বাবা, দেখো আমাদের গাছে সোনার ফল ধরেছে। হ্যাঁ, তো সত্যি অবিশ্বাস্য। সৃষ্টিকর্তা আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। আমি এক্ষুনি একটি ফল বিক্রি করে তোমার মায়ের জন্য ওষুধ আর কিছু খাবার নিয়ে আসছি। সোনার ফল বিক্রি করে রহিম তার স্ত্রীর চিকিৎসা করায় এবং মহাজনের কিছু দেনা শোধ করে। তাদের সংসার ধীরে ধীরে সচ্ছলতা ফিরে আসে। কিন্তু এই খবরটি গ্রামের লোভী মহাজনের কানে পৌঁছে যায়। কে রে রহিম, রাতারাতি তো অনেক বড় লোক হয়ে গেছিস। তোর উঠানে ওই সোনার গাছ এখন থেকে আমার টাকা শোধ না করে তুই ওই গাছ ভোগ করতে পারবি না। মহাজন, আপনার টাকা আমি শোধ করে দেব, কিন্তু এই গাছ আমার বাঁচার একমাত্র আশা। আমার স্ত্রীর জীবন বাঁচিয়েছে এই গাছ। ওসব কথা আমি শুনতে চাই না। এই গাছটা তুলে আমার বাড়িতে নিয়ে চলে যাব। লোভী মানুষ, আমাকে স্পর্শ করবি না। লোভ করলে আমি শুকিয়ে যাব, কষ্ট দিলে আমি কান্না হব, আর ভালোবাসা দিলে আমি ফল দেব। ওরে বাবা রে, এ তো জাদুর গাছ।